ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা খুব ইজি রেসিপি করে দেখাবো, পেরি পেরি চিকেন বার্গার। আর এটা হলো আমার সেই ডিশটি। পেরি পেরি চিকেনের রেসিপি ভেরি সিম্পল। যে ইনগ্রেডিয়েন্টগুলো লাগবে: পেরি পেরি সস, বার্গার সস, বার্গার, অবশ্যই চিকেন, ফ্রেশ চিকেন, চিজ। পেরি পেরি চিকেন বার্গারের সাথে আমার সাইজের আছে কোস্টটা আমি ফ্রেশ বানাবো। আমার ক্যারট রয়েছে, ক্যাবেজ রয়েছে, তাহলে প্রথমে আমরা টোস্ট বানিয়ে নিই। সেজন্য লাগবে আমার ক্যারট আর ক্যাবেজ। 1/3 would be enough. সেক্ষেত্রে আমরা শুধু 1/3 বানাবো। টোস্ট বানানো খুবই সহজ। ক্যাবেজ নিয়ে ক্যাবেজকে স্লাইস করতে থাকুন। ক্যাবেজগুলোকে এভাবে নাইসলি চপ করে ছোট ছোট পিস করে নেব। প্রিপারেশনের সময় আমরা এই কর্নটাকে এভাবে বয়েল করে নেব, সো একটু সফট হয়ে যাবে। ক্যারটটাকে একটু ফিল করে নিই, জাস্ট হালকা করে ফিল করে নিলেই হবে। পোর্শনটা এরকম হতে হবে: 2/3 ক্যাবেজ অ্যান্ড 1/3 ক্যারট। আপনারা যদি একটু ক্যারটটাকে ভালো পছন্দ করেন, মুখে টেস্ট অনুযায়ী বেশি দিতে পারেন। I think that should be পোর্শনটা না একটু ম্যাশ হয়ে গেছে, বাট আচ্ছা, আমি একটু স্প্রিং অনিয়ন অ্যাড করে দিব একটু টেস্টের জন্য। অনেকে অনিয়ন অ্যাড করে পোস্ততে। এবার কোস্টটাকে একটু সিজনিং করে নেব। আমি ইউজ করছি গার্লিক অ্যান্ড হার্ব সল্ট। তো গার্লিকের টেস্ট পাবেন, খেতে ভালো লাগবে। হালকা একটু সল্ট, অতিরিক্ত সল্ট দিবেন না কোস্টতে, তাহলে এটা ওয়াটারি হয়ে যাবে। এখন মেয়োনেজ অ্যাড করে দিব। আমি হলম্যানস ইউজ করছি, এটা খুব ভালো, আমার ওয়াইফের খুব ফেভারিট ব্র্যান্ড। মিক্সিং করবেন। ভালো করে মিক্সিং করে নিন। যত ভালো মিক্সিং করবেন, টেস্টটা তত ভালো আসবে। এই হয়ে গেল আমাদের ফ্রেশ কোস্টলো, রেডি হয়ে গেল। আপনাদেরকে অবশ্যই বলে দিয়েছি যে কোনটা বয়েল করতে থাকুন, সো আস্তে আস্তে সফট হয়ে যাবে। এটাকে দেখারও একটা সিস্টেম আছে, আপনারা লাইট ইউজ করতে পারেন। এটা মনে হয় হয়ে গেছে, সো এটাকে এখন টার্ন অফ করে রাখি। এখন কোস্টটাকে একটু রুম টেম্পারেচারে রেখে দিই। ওকে, আসলে আমরা এবার চিকেনটাকে ফ্রাই করি। ফ্রাই করবেন। আমি বাটার ইউজ করছি ফ্রাই করার জন্য। বাটার দিলে ফ্লেভারটা ভালো আসবে। চিকেনটা ফ্রাই যতক্ষণ ভালো থাকবে, এই মুহূর্তে না একটু সময় নেই, কারণ এটাকে অ্যাটলিস্ট 10 মিনিট করে ফ্রাই করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন যে চিকেনের ভিতরটা যেন কুকিং হয়। অবশ্যই চিকেন বার্গারের চিকেন আপনি কখনোই র চিকেন খাবেন না। সিজনিং করে নিই, তখন পরিমাণ মতো আপনাদের দিয়ে দেবেন। আমি চিকেনটাকে মাঝখান থেকে স্লাইস করে দিচ্ছি।
ব্রিওশ বান ইউজ করছি, আপনারা নর্মাল বান ইউজ করতে পারেন। এটাকে আমি ওভেনে খুব গরম করে দেবো।